কবিতার শিরোনাম মা। মা, তুমি অনেক চালাক ছিলে, কেননা নিজে না খেয়ে যে কত রাত আমাকে খাইয়েছো, অথচ তোমার মুখে সে কি নিপুণ অভিনেতার শৈল্পিক হাসি। শুধু হাসিতেই থেমেছিলে না মা, ক্ষুধার্ত পেটে শুয়ে থেকে আমাকে বলতে, আজকে একটু বেশি খেয়ে ফেলেছি তো, তাই পেটটা কেমন জানি ব্যথা অনুভব করছি। মা, তুমি শুধু চালাকি ছিলে না, কিছুটা মিথ্যেবাদীও ছিলে বটে। তোমার এই দক্ষ নিপুণ অভিনয়ের মানে আমার জানা ছিল না তখন, কিন্তু এখনো বুঝি তোমার প্রতিটা মিথ্যে কথার সত্যতা কি ছিল। মা, তুমি কেন এমনটা ছিলে? আমার জানা মতে তুমি তো নিজের জন্য কিছুই করনি, সারাটা জীবন আমাদের সুখের কথা চাই ভেবেছে, আমাকে নতুন জুতো কিনে দিয়ে ভিজে পড়েছ সেরা স্যান্ডেল, অথচ আমরা কিছুই টের পাইনি। মাঝে মধ্যে যখন রাতে প্রচন্ড ঝড় হতো, তুমি আমার বিছানায় এসে আমাকে তোমার বুকের সাথে ঝাঁপ ধরে ধরে রাখতে, যাতে আমি ভয় না পাই। আর এখনো মাঝে মাঝে যখন রাতে ভয়ে ঘুম ভেঙে যায়, তখন দেখি পাশে তুমি নেই, আর তখনই বড্ড বেশি কষ্ট হয়। মনে হয় আমার বুকের এক পাশটায় কি যেন একটা ব্যথা অনুভব করি। বিছানা ছেড়ে তখন বারান্দায় আসি, আর আকাশের তারাদের সাথে তোমাকে নিয়ে গল্প করি। তারাদের বলি, তোমরা কি আমার মায়ের কোনো খবর জানো? আমাকে কি তোমরা আমার মায়ের কাছে নিয়ে যাবে? আরো কত কি। মা, খুব বেশি মনে পড়ছে তোমার কথা। মা, তুমি আমার জন্য দোয়া করো, যাতে আমি তোমার শেষ ইচ্ছেটুকু পূরণ করতে পারি।